বাচ্চা দুটি 1155 বলে একবারে রেডি দুইটা বাচ্চা দুইটাই রেডি বাচ্চা একবারে দুইটারে মার দুইটারে রেকর্ড একই জাতের গরু অনেক হাই কোয়ালিটি কালেকশন কাকা আমেরিকান বীজের হাই কোয়ালিটি সাদা পাকড়া দুইটাই সাদা পাকড়া দেখেন গলা মাথা ঠ্যাং এক একটা গরু 4 থেকে 4.5 লক্ষ টাকার গাবি হবে মাশাআল্লাহ মাথাগুলো তো অনেক সুন্দর কাকা এই দুধের রেকর্ড মার রেকর্ড শুনলে মানুষের মাথা খারাপ হয়ে যায় এত রেকর্ড ভালো গরু এত ভালো রেকর্ড কাকা হ্যাঁ এটি হলো আর দাম আমি চুলায় একটা দাম বলি দেবো ইনশাল্লাহ মানুষ নিতে পারবে নেওয়ার মতন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি কালেকশন খুবই হাই কোয়ালিটি তো কাকা চলুন গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই সিরিয়ালের প্রথম গরুটাই কাকা দেখতে পাচ্ছিলাম আমরা এটা কি জাতের এডিয়ালের বাচ্চা 1155 বলে আমেরিকান বীজের বাচ্চা অরিজিনাল অনেক হাই কোয়ালিটি একটা হাই বাচ্চা কোয়ালিটি কাকে বলে কোয়ালিটি সম্বন্ধে এর উপরে জাতমান হয় না সবচেয়ে উন্নত মানের জাতের গরু এইগুলা সবথেকে উন্নত মানের একটা সবচেয়ে উন্নত দেখেন আর কান মাথা ভরু শুদ্ধি সব গোলাপি হয়ে গেছে মাশাআল্লাহ মাথাটা তো অনেক ছোট কানগুলো একেবারে বড় পাতার মতো বড়র পাতা চেয়ে ছোট হয়ে যাচ্ছে দিন দিন আর পায়ের খুশি সাদা একবারে রেডি একবার রেডি আজকাল গরম আসবে একবার বাচ্চার বয়সটা কেমন বাচ্চার বয়সটা 13 প্লাস 13 প্লাস মানে রেডি ধরা চলে একবারে রেডি আজকালে গরম আসবে আজকালে গরম আসবে হ্যাঁ ইনশাআল্লাহ বাটগুলো নাবি কম্বল কিছু না বাট কাকে বলে খাই বেশি মনে হয় গরুটা না খাই যা দিচ্ছেন তাই খায় মানে মুখে রুচি অনেক হ্যাঁ রুচি অনেকে দেখেন দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ দেখেন আগে কি বাট দেখেন বাটগুলো তো অনেক ভালো আসছে অনেক দূরে বাটগুলো হ্যাঁ 4টি বাট 4 জায়গায় আর এরকম থুকা লাগা পালান কাকা একটু ওই পাশ থেকে হ্যাঁ দর্শকদেরকে দেখো কাকা এই পাশ থেকেও দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা কাকা ঠোঁট গোলাপি চোখের ভুরু গোলাপি পাপড়ি গোলাপি পাউডার রসুনের শসার মতো গাও পাল মাথা কি দেখেন সিংহের চেয়ে বড় হবে না খুবই হাই কোয়ালিটি দেখেন চামড়া দেখেন এদের বাড়ি মারবেন চামড়া এই যে এরকম বাড়ি মারতে হবে চামড়ায় এই যে দেখেন এই যে এরকম খুবই ভালো একটা গরু এই রেডি একবারে রেডি দামটা কেমন থাকবে কাকা এটার দামটা খুব সস্তা এটা 1,18,000 দাম লিব আর দাম চাইলাম নাই গরু দরদাম করা যাবে হ্যাঁ দরদাম সম্মানী আমারই কিছুটা সম্মানের জন্য সম্মানী করা যাবে হ্যাঁ সম্মানী করে নাবি কম্বল পাবেন না পাও চারটা দেখেন গরুর জগতের মাস্টার এই ডিয়ালের বাচ্চা 1155 বলে আমেরিকার বীজের বাচ্চা তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই অবশ্যই দেখেন অবশ্যই পরবর্তী 2 নাম্বার গরুটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা অনেক বড় সর আরেকটা গরু নিয়ে আসলেন এটা কি জাতের এটা হলস্টাইন ফ্রিজিয়ান বুল্ড আমেরিকান বুল্ড বলা হয় এত মার দুধ খাইছে এই দুইটা গরু এ কথার ভাষায় কল্পনা করা যাবে না মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গরু আর মার এত দুধ খাইছে বয়সটা কেমন এইটার বয়সটা এটা 15 বয়সটা 15 মাস রেডি একবার রেডি 14 যা 15 একবারে রেডি একবারে মাশাআল্লাহ একটা ডাবল বডির গাভীর মতো দেখা যাচ্ছে একটা গাভী 4 লাখ 4.5 লক্ষ টাকার ইনশাআল্লাহ দাম হবে এর মা দুধের রেকর্ড মেলা এক কথা বললে পারে হয়তো বিভিন্ন রকম মন্তব্য বলবো না গো এ প্রথম দিনেই 28-30 দুধ হবে প্রথম দিনে এর মা 40 এর উপরে রেকর্ড আছে এর উপরে আল্লাহ যদি দেয় আমার কিছু বলার নাই বাটগুলো কাকা একটু দর্শকদেরকে দেখাই হ্যাঁ দেখেন বাটগুলো নাভি কম্বল তো কিচ্ছু নাই না নাভি কম্বল কিছু পাবে না নেস পাবে না দেখেন আগে জিনিসটা দেখেন আগে বাটগুলো মাশাআল্লাহ একবার একটা গাভীর উলানের মতো গাভীর চা উলান বড় হতো তবে দেখেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি সবচেয়ে হাই কোয়ালিটি মাশাআল্লাহ কাকা একটু ওই পাশ থেকে দেখাই দর্শকদেরকে কাকা এই পাশ থেকেও দেখতে পাচ্ছিলাম আমরা গরুটা মাশাআল্লাহ খুবই ভালো একটা গরু হাই কোয়ালিটি জাত মানে সবচেয়ে উন্নত মানের জাত এই গরুলি আল্লাহর রহমতে আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে কেউ ঠকবে না যে কোনো সময় হিটে আসবে কাকা যে কোনো সময় হিটে একবার আইসলে এবার দিয়ে দিতে হবে হিটের ভাব আছে আর হিটের ভাব আছে না আজকালে হিট আসবে ও সপ্তাহ মাসের কাজ বাদে না দুইটাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নাভি কম্বল কিচ্ছু পাবেন না সেই জাতের গরু আর কি সিং শুদ্ধি গোলাপি হয়ে গেছে দেখেন কাকা দামটা কেমন থাকবে এটার এই গোটার দাম লিবনে 1,42,000 জোড়ায় দুইটা গরু আমি দাম বলি দেব জোড়া কেমন থাকবে জোড়া একসাথে দেখাই কাকা হ্যাঁ জোড়া একসাথে দেখান কাকা জোড়া দামটা কেমন থাকবে এই দুইটা গরু আলাদা আলাদা দাম চাইছি 2,60,000 আমি 2,55,000 দাম লিব এর 3 লাখও বেশি জোড়া এই দুইটা গরু আমি 3 লাখও বেশি যে এই গরু পাইনি বছরের সেরা করে এত বড় গরু আমি বেশিনি এই ডিয়াল 1155 বলে একবারে রেডি হাইব্রিড দুইটাই হাইব্রিড মাশাআল্লাহ মায়ের রেকর্ড দেখলে মানুষের মাথা খারাপ হয়ে যাবে আছে উপর আল্লাহর ইচ্ছায় দুইটা গরু যে নিবে সে ঠকবে না তার ফার্মে আর গরু লাগবে না এই দুইটা করলে জোড়া 2,55,000 হ্যাঁ 2,55,000 আর কি দরদাম করা যাবে সম্মান আমারই কিছু না সম্মানই জনক আমারই এখানে কিছু হবে না গরু দুইটা আগে দর্শক ভাইরা দেখুক যে কি জিনিস কি দেখালো মাশাআল্লাহ যেমন গোত আছে তেমন দুধের অবস্থা তেমন পশম রসুনের সুচার মতন তেমনি চোখ শুদ্ধি সমস্ত গোলাপি আছে কান ছোট শিং সাদা সমস্ত
যা কিছু আছে সম্পূর্ণ ভালো। তো কাকা আজকে তো এই পর্যন্তই এই থাকছে। পর্যন্ত আমি 2টা গরু দেখাবো আজকে। যোগাযোগটা কিভাবে করবে? আপনার ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অনেকগুলো হাট, বিখ্যাত নাম করে হাট বাংলাদেশের ভিতরে। অনেকগুলো হাটে পূর্ব পাশে 1 মিনিট লাগবে কামালের মোড়, আমার নামের পরে মোড় আছে, মোড়ের পরে আসি দেখি যাচাই বাছাই করে নিতে পারবে গরু ইনশাল্লাহ। আর দেখে শুনে নেওয়াটাই দেখে ভালো। শুনে নেওয়া সবচেয়ে ভালো। আর যদি না আসতে পারে, অনেকে না আসা, বেশিরভাগই আমাদের গরু লাই স্ক্রিনে যে নাম্বার দিয়ে ওই নামের যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে সর্বক্ষণ পাবে। তো কাকা আজকে অনেক সময় দিলেন, 2টা গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনাকে ধন্যবাদ। দর্শকদের প্রতি হাজার হাজার সালাম রইল আমার।